চিতলের পেটি রান্না করতে চিতল মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম, করে নিলাম একটা মশলা, টক দই, পেঁয়াজ বেরেস্তা, রসুন এবং শুকনো লঙ্কা। এটাকে খুব ভালো করে মিক্সারে বেটে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা এবং অল্প জিরে। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষতে থাকলাম। দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো এবং লবণ। তারপর মশলাটা কষতে কষতে যখন একেবারে তেল বেরিয়ে এলো, তখন যে পরিমাণ ঝোল প্রয়োজন সেই পরিমাণ জল দিয়ে দিলাম। জল টকবক করে ফুটে উঠলে দিয়ে দিলাম মাছগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম। তারপর মাছ সেদ্ধ হয়ে গেলে, ঝোলটা একটু গামাখা গামাখা হলে ওপর থেকে দিয়ে দেব একটুখানি ঘি এবং অল্প গরম মশলা। ব্যাস, আমাদের চিতল মাছের পেটি একেবারে তৈরি পেটে যাওয়ার জন্যে। গরম ভাতে এই রেসিপি একেবারে দুর্দান্ত বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন তো।